This is the O sound. What is O sound? O is a long vowel sound. O হচ্ছে একটি দীর্ঘ স্বরধ্বনি. And the technical name of this sound is low back rounded vowel. Low back rounded vowel হচ্ছে এটির প্রযুক্তিগত নাম. Look at the symbol. উল্টো সি এর পরে এখানে দুটি ডট চিহ্ন দেওয়া আছে. এটাই হলো ও সাউন্ড. How to produce the O sound? কিভাবে আমরা এই ও সাউন্ডটি উচ্চারণ করব? Look at the name of this sound. Low back rounded vowel. Here, low means put your tongue low in your mouth. অর্থাৎ এই ও সাউন্ডটি উচ্চারণ করার সময় আপনাকে আপনার জিহ্বাটাকে মুখের নিচে রাখতে হবে. Here, back means shift your tongue towards the back of your mouth. ও সাউন্ডটি উচ্চারণ করার সময় আপনাকে আপনার জিহ্বাটাকে মুখের পেছনে রাখতে হবে. Here, rounded means make your lips round and lightly push them together. অর্থাৎ ও সাউন্ডটি উচ্চারণ করার সময় আপনাকে আপনার ঠোঁট দুটোকে গোল করতে হবে এবং ঠোঁট দুটোকে একসাথে হালকাভাবে ধাক্কা দিতে হবে. ও ইজ আ ভাওয়েল সাউন্ড. ও হচ্ছে একটি ভাওয়েল সাউন্ড. And every vowel sound is voiced. আর প্রত্যেকটি ভাওয়েল সাউন্ড হচ্ছে voiced. That means you have to vibrate your vocal cords to make this sound. যার অর্থ হচ্ছে ভোকাল কর্ড কম্পনের সাথে সাথে আপনাকে এই ও সাউন্ডটি উচ্চারণ করতে হবে. O sound is normally spelled with the letters AL, ALL, AU, AW, OR, ORE, and OUR. অর্থাৎ যদি কোনো শব্দের মধ্যে AL, ALL, AU, AW, OR, ORE, OUR একসাথে থাকে তাহলে সেখানে ও সাউন্ডটি উচ্চারিত হয়. Here are some words with AL and ALL that have O sound. এখানে AL এবং ALL যুক্ত কিছু শব্দ দেওয়া আছে যেই শব্দগুলোতে ও সাউন্ডটি দেওয়া আছে. যেমন ঠোক, ওক, also, all right, almost, already, although, all, khol, bowl, toll, whole, fall, small ইত্যাদি. Here are some words with AU and
AW that have O sound. এখানে AU এবং AW যুক্ত কিছু শব্দ দেওয়া আছে যেগুলোতে ও সাউন্ডটি দেওয়া আছে, যেমন অডিও, অডিট, অগাস্ট, ওথা, ওঠাম, ডোঠা, and so, low, awful, awesome ইত্যাদি। Here are some words with OR, ORE and OUR that have O sound. এখানে OR, ORE এবং OUR যুক্ত কিছু শব্দ দেওয়া আছে যেই শব্দগুলোতে ও সাউন্ডটি দেওয়া আছে, যেমন ও, শোট, ওডা, নর্মাল, মর্নিং। নেক্সট, মো, শো, স্টো, ইসকো and before. Next, fo, coat, খোস, সোস, মন ইত্যাদি। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।